Auzubillahiminesh-shaytonir-rajim. Bismillahir-rahmanir-rahim. Assalamu alaikum. Good morning, my dear beloved and lovely students of intermediate first year SSC 2020. I think, my dear learners, you are all fine. I am also fine by the grace of Allah. You know that our classroom class is continuing, so we are also continuing online classes. So in this way, this is my little effort for you to do something extraordinary. My dear learners, you know that within short time we have to face an exam. You know, in this way, this is my little effort for you to do something. Today I will discuss connector. You know, last classes I have discussed connector part 1, okay? I have discussed the basic rules and regulations of connector. So today, actually I have given you 5 rules and regulations. And my dear learners, I think by these 5 rules and regulations you will be more benefited. You know, connector is very much important part in intermediate syllabus. So you have to answer the questions. Actually, you will get 7 marks, okay, from 14. So in this way, connector is very much important. So today I will discuss connector from rule 6, okay. I have already discussed 5 rules and regulation. From rule 6 I will discuss later, okay. So before going to start our class, sound system and visualization, is everything clear or not? I am checking it. If you have any problems, please comment me. Those who are the students of City College. Okay, I think sound system and visualization, everything is clear and okay. So my dear learners, I am going to continuing the classes. Okay. So, আজকে আমরা from rule 6, I will continuing the classes. Rule 6. Actually, you know, connector is very much important. Most of the students fear for connector. Actually, gap er moddhe tomader fill in the blanks er moddhe you have to put the connector, and in this way it could be sometimes more difficult for you. So in this way, this is my little effort. Okay. So today I will discuss connector, rule 6. Hence, okay. Hence is the connector. You know, connector would be single word or connector would be word or phrases. Okay, connector would be word or phrases. এবং আমরা জানি যে connector are of 3 kinds: phrasal connector, clausal connector, and sentence connector. You know, in your intermediate syllabus, you have to solve sentence connector. Actually, when a connector connects 2 sentences and makes the sentences meaningful and makes the consistency of the sentences, in this way, this is called sentence connector. Or actually, those linker are very much important in this connector. মানে লিঙ্কার গুলো যে কানেক্টরের মধ্যে থাকে এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ. সো ইন দিস ওয়ে এখানে ইন্টারমিডিয়েট সিলেবাসে আমরা সেন্টেন্স কানেক্টর নিয়ে আলোচনা করেছি. এবার আমরা আসো যে হচ্ছে হ্যান্স ইজ আ কানেক্টর. আমি আগেই বলেছি যে কানেক্টর উড বি সিঙ্গেল ওয়ার্ড অর ফ্রেজ. ওকে. Sorry, my dear learners.
dear learners, who are the students of Kustia City College? Please comment your comment. Give your roll numbers, your name and roll number, please. Okay. তাহলে এখানে হেন্স অর্থ হচ্ছে সেই কারণে, এখানে বেঙ্গলি মিনিং যেটা আসছে সেটা হচ্ছে সেই কারণে। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আগে যে সেন্টেন্সটি ব্যবহার করা হবে এবং সেই সেন্টেন্সটিতে আমরা দেখব যে কোনো একটা কারণ উল্লেখ থাকবে বা কোনো একটা ঘটনা উল্লেখ থাকবে বা কারণ উল্লেখ থাকবে এবং সেই ঘটনার প্রেক্ষাপটে বা সেই কারণের প্রেক্ষাপটে একটি ঘটনা ঘটবে বা ফলাফল প্রকাশ করবে। অ্যাকচুয়ালি পরের সেন্টেন্সটি হবে হচ্ছে ফলাফল প্রকাশক। আগের সেন্টেন্সে যে কারণ বা ঘটনা উল্লেখ থাকবে সেই কারণের কিছু রেজাল্ট স্বরূপ কিছু ঘটনা ঘটবে, সেক্ষেত্রে আমরা খেয়াল করব যে হেন্স এই কানেক্টরটি আমরা ইউজ করব। ওকে, সো এক্ষেত্রে মানে পরের সেন্টেন্সে এখানে আমরা খেয়াল করব যে পরের সেন্টেন্সে ফলাফল ফলাফল থাকবে, আগের সেন্টেন্সের কারণে ফলাফল হবে পরের সেন্টেন্সে। এই বিষয়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এখানে আমি একটি সেন্টেন্স দেখছি, মেনি পিপল আর ভেরি আনঅ্যাওয়ার। ইটস এ সেন্টেন্স বাই দ্য লার্নার্স। এখানে বলছে যে মেনি পিপল আর ভেরি অ্যাওয়ার, অনেক মানুষই খুবই কি আনঅ্যাওয়ার বলতে অসচেতন, অনেক মানুষই হচ্ছে খুব অসচেতন। এভাবে তোমাদের গ্যাপ থাকবে। এখানে গ্যাপ আসতেছে সেকেন্ড সেন্টেন্সে। আমরা জানি যে সেন্টেন্স কানেক্টরে সাধারণত গ্যাপটা থাকে সেকেন্ড সেন্টেন্সের প্রথমে কানেক্টর বসাতে হবে। সেক্ষেত্রে সেকেন্ড সেন্টেন্স এবং ফার্স্ট সেন্টেন্সের মধ্যে একটা লিঙ্ক বা সংযোগ স্থাপন করার জন্য উই হ্যাভ টু ইউজ কানেক্টর। ওকে, তাহলে পরের সেন্টেন্সটা হবে যেমন দে সাফার্স ফ্রম various diseases. ওকে, তাহলে এখানে খেয়াল করো মাই ডিয়ার লার্নার্স, মেনি পিপলস আর ভেরি আনঅ্যাওয়ার, অনেক মানুষই অসচেতন থাকে। দে সাফার্স ফ্রম ভ্যারিয়াস ডিজিজেস। এখানে আমরা খেয়াল করছি ভেরিফাইড ফার্স্ট সেন্টেন্স, এখানে একটি ঘটনা বা কারণ উল্লেখ করা হয়েছে। সেই ঘটনা বা কারণের রেজাল্ট স্বরূপ আমরা সেকেন্ড সেন্টেন্সটি পেয়েছি যে অসচেতন থাকার কারণে তারা অনেক ধরনের রোগে ভুগে থাকে। তাহলে প্রথম সেন্টেন্সে যেহেতু আমরা কারণ উল্লেখ করা আছে, সেই কারণের ফলাফল হিসেবে যেহেতু আমরা পরের সেন্টেন্সটি পেয়েছি, সেক্ষেত্রে আমরা এখানে উই হ্যাভ টু পুট দ্য কানেক্টর হ্যান্স। অর্থাৎ সেই কারণে তারা বিভিন্ন ডিজিজ বা রোগে ভুগে থাকে, তার মানে অসচেতনতার কারণে এখানে রোগ হচ্ছে। তাহলে এখানে হেলথ বলতে সেই কারণ বোঝাচ্ছে। অর্থাৎ ফার্স্ট সেন্টেন্স refers the result মানে রিজন অ্যান্ড বাই দিস রিজনস দ্য সেকেন্ড সেন্টেন্স। এখানে সেন্টেন্সের মিনিংগুলো বা সেন্টেন্সের যে আমরা লিঙ্কিং ওয়ার্ডসগুলো বসাবো, সেক্ষেত্রে সেন্টেন্সের মিনিংগুলো জানা খুবই জরুরি এবং সেখানে কি বোঝাচ্ছে মাই ডিয়ার লার্নার্স তোমাদেরকে ইউ হ্যাভ টু ফলো দ্যাট। ওকে, তাহলে পরের সেন্টেন্সটি হবে হচ্ছে ফলাফল প্রকাশক। এবার আমরা আসি নেক্সট কানেক্টরে, does. Okay, does is also a connector, my dear learners. যেভাবে আমরা করেছি so therefore, one word or group of words makes a connector. সেক্ষেত্রে কানেক্টরগুলো একটি ওয়ার্ড হতে পারে বা ফ্রেজ হতে পারে, এগুলো হচ্ছে কানেক্টর। যেমন অ্যাজ এ রেজাল্ট, এটা একটা কিন্তু ফ্রেজ, অ্যাজ এ রেজাল্ট ইটস আ ফ্রেজ বাট ইট ইজ অলসো কানেক্টর। আবার দাস ইটস এ ওয়ার্ড বাট ইট ইজ অলসো কানেক্টর, আমি আগে বলেছি। এবার আমরা আসি দাস ইজ এ কানেক্টর। দাসটা আমরা কীভাবে বসাবো? সেক্ষেত্রে দুইটা বা তিনটা সেন্টেন্স মিলে কতগুলো ঘটনা বর্ণনা করবে, দুইটা বা তিনটে সেন্টেন্স মিলে কতগুলো ঘটনা বা ইনসিডেন্ট প্রকাশ করবে এবং ওই জাতীয় সর্বশেষ সেন্টেন্সটিতে ওই ঘটনার সিনোপসিস বা সামারি উল্লেখ থাকবে। সেক্ষেত্রে সেই সেন্টেন্সের আগে আমরা সাধারণত কী ব্যবহার করব? দাস ব্যবহার করব। ওকে, অর্থাৎ দুইটা তিনটা সেন্টেন্স মিলে একই জাতীয় ফলাফল মানে একই জাতীয় কতগুলো ঘটনা ঘটবে এবং শেষের সেন্টেন্সটিতে ওই ঘটনার সিনোপসিস বা সামারি উল্লেখ থাকবে। সেক্ষেত্রে উক্ত সেন্টেন্সের আগে বিফোর দিস সেন্টেন্সেস উই হ্যাভ টু ইউজ দাস।
ওকে, সেক্ষেত্রে যেমন এর অর্থ হচ্ছে এভাবেই এটা হয়েছিল, দাস বলতে এভাবেই এটা হয়েছিল, দাস বা এভাবেই এটা ঘটেছিল। ওকে, তার মানে সেন্টেন্স সামারি সেন্টেন্সের শুরুতে বিফোর দ্য বিগিনিং অফ দ্য সামারি সেন্টেন্স উই হ্যাভ টু ইউজ দাস। যেমন এখানে আমরা একটি সেন্টেন্স লিখছি, কয়েকটি ঘটনা ঘটলো, যেমন শিমলা Shimla was a brilliant student. শিমলা ছিল খুবই মেধাবী ছাত্রী। তারপরে বলছে যে she was also sincere to her study. শিমলা হচ্ছে খুবই ব্রিলিয়ান্ট আর মেধাবী স্টুডেন্ট ছিল, ছাত্রী ছিল। সে হচ্ছে খুবই তার পড়াশোনার প্রতি সিনসিয়ার ছিল। এবার নেক্সট সেন্টেন্সে আমরা এখানে গ্যাপ আছে, শি গট এ প্লাস। মানে লার্নার্স, এখানে আমরা খেয়াল করি যে এখানে কয়েকটি ঘটনা একসাথে ঘটেছে, অর্থাৎ দুইটা বা তিনটা সেন্টেন্স মিলে কতগুলো ঘটনা প্রকাশ করেছে, এবং লাস্ট সেন্টেন্সে সেই ঘটনার একটি সামারি বা সিনোপসিস আমরা দেখতে পাচ্ছি সর্বশেষ সেন্টেন্সটিতে। তাহলে এখানে লাস্ট সেন্টেন্সে আমরা দেখছি যে শিমলা ওয়াজ ভেরি মাচ ব্রিলিয়ান্ট, শি অলসো সিনসিয়ার টু হার স্টাডি। শিমলা ওয়াজ ভেরি মাচ সিনসিয়ার টু হার স্টাডি, ইন দিস ওয়ে শি হ্যাজ গট এ প্লাস। ওকে, তারপরে একজন সিনসিয়ার হলেই কিন্তু সে এ প্লাস পায়। তাহলে লাস্টে সে কী পেয়েছে, এখানে আমরা কিন্তু অ্যাট লাস্ট বসাতে পারবো না। আমরা কারেক্টর বসানোর ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে কারেক্টরগুলো আসলে কোথায় বসবে। অনেকে বলতে পারে যে ম্যাডাম এখানে অ্যাট লাস্ট বসালে সমস্যা কি, না এখানে অ্যাট লাস্ট বসানো যাবে না, দাস আমরা এখানে দাসই ইউজ করবো, কারণ অনেকগুলো ঘটনা একটা ঘটেছে এবং সেই ঘটনার সিনোপসিস বা স্বরূপ আর কি সামারি স্বরূপ আমরা লাস্টের সেন্টেন্সের পূর্বে আমরা কি ব্যবহার করবো, দাস। ওকে, আই থিঙ্ক ইউ হ্যাভ গট দ্য ক্লিয়ার আইডিয়া। তাহলে এখানে আমরা সেন্টেন্সটা বুঝতে পারলাম যে শিমলা ছিল খুবই মেধাবী ছাত্রী এবং সে ছিল সিনসিয়ার, সে তার কাজের প্রতি বা তার স্টাডির জন্য খুবই সিনসিয়ার ছিল, এই জন্য এভাবেই সে এ প্লাস পেয়েছিল। ওকে, তাহলে আমরা বুঝতে পারছি, অর্থাৎ আগের সমস্ত ঘটনার সমন্বয়ে যে সামগ্রিক ঘটনা মানে এ প্লাস পেয়েছে, এটা হচ্ছে সামগ্রিক ঘটনা, এবং সামগ্রিক ঘটনার আগে আমরা সাধারণত দাস বা এভাবে ঘটেছিল এটা বসিয়ে থাকি। এবার আমরা আসি নেক্সট রুলস। রুল নাম্বার 8, on the contrary, on the other hand, মানে লার্নার্স এখানে খেয়াল করো, অন দ্য কন্ট্রারি, অন দ্য আদার হ্যান্ড, এখানে খেয়াল করি যে অনেকটা এটা বাটের মতো। অন দ্য কন্ট্রারি বা অন দ্য আদার হ্যান্ড এটা কিছুটা হচ্ছে বাটের মতো, কিন্তু বাট হচ্ছে শুধুমাত্র কন্ট্রাস্ট বোঝায়, বাট হচ্ছে শুধুমাত্র কন্ট্রাস্ট বোঝায়, কিন্তু অন দ্য কন্ট্রারি বা অন দ্য আদার হ্যান্ড আগের সেন্টেন্সের সাথে পরের সেন্টেন্সের একটা ভিন্নতা বা ডিফারেন্স বা পার্থক্য বোঝাবে। তার মানে অন দ্য আদার হ্যান্ড বা অন দ্য কন্ট্রারি বলতে অন্যদিকে বা এখানে এক্ষেত্রে আগের সেন্টেন্স বা পরের সেন্টেন্সের সাথে একটা ভিন্নতা বা পার্থক্য বোঝাবে বা ডিফারেন্সিয়েশন বোঝাবে। সেক্ষেত্রে আমরা অন দ্য কন্ট্রারি বা অন দ্য আদার হ্যান্ড এই শব্দগুলো ইউজ করতে পারি, এই কানেক্টরগুলো আমরা ইউজ করতে পারি। লেট আস সি দ্য এক্সাম্পল। যেমন রাসেল ইজ মেরিটোরিয়াস। ওকে, রাসেল ইজ আ মেরিটোরিয়াস, রাসেল ইজ এ মেরিটোরিয়াস স্টুডেন্ট। রাসেল হচ্ছে একজন মেধাবী ছাত্র, ঠিক আছে। তারপরে এখানে আমরা খেয়াল করি হিজ ইয়ং, অন দ্য আদার হ্যান্ড, his younger brother is also meritorious. Madam,
এখানে খেয়াল করো, অন দ্য কন্ট্রারি বা অন দ্য আদার হ্যান্ড বলতে আমি যেটা বুঝিয়েছি সেই মিনিংটা চলে আসছে। এখানে খেয়াল করো রাসেলের সাথে হিজ ইয়ঙ্গার ব্রাদার, ওকে, এখানে হিজ ইয়ঙ্গার ব্রাদার এবং রাসেল এই দুজনের মধ্যে একটা মানে কি বলবো ভিন্নতা বা ডিফারেন্সিয়েশন বুঝিয়েছে। কিন্তু এখানে আমরা খেয়াল করি যে শুধুমাত্র রাসেল না, রাসেলই মেরিটোরিয়াস স্টুডেন্ট না, বরং তার ইয়ঙ্গার ব্রাদার সেও কিন্তু মেরিটোরিয়াস স্টুডেন্টস। অর্থাৎ এক্ষেত্রে আমরা বাটের ইউজও করতে পারি, বাটের ব্যবহারও করা যায়। মানে এখানে অন দ্য কন্ট্রারির পরিবর্তে আমরা বাটের ইউজও করা যায়। অর্থাৎ তার ভাইয়ের সাথে রাসেলের যে একটা ভিন্নতা বা একটু ভুল হলো, ইজ ডাল হেডেড, সরি মানে না। তাহলে এখানে খেয়াল করো যে অন দ্য কন্ট্রারি বলতে পার্থক্য বা ভিন্নতা বোঝাচ্ছে। রাসেল হচ্ছে আমরা খেয়াল করছি যে মেরিটোরিয়াস স্টুডেন্ট, কিন্তু অন্যদিকে তার ভাই হচ্ছে ডাল হেডেড, ওকে, একটু ডাল হেডেড স্টুডেন্ট, মানে সে পড়াশোনায় খুব একটা ভালো না। তাহলে এখানে আমরা খেয়াল করছি যে রাসেলের সাথে তার ভাইয়ের একটা পার্থক্য বা ভিন্নতা বা ডিফারেন্সিয়েশন বোঝাচ্ছে। এক্ষেত্রে আমরা অন দ্য কন্ট্রারি বা অন দ্য আদার হ্যান্ড এটা আমরা ইউজ করতে পারি, ওকে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে অন দ্য কন্ট্রারি বা অন দ্য আদার হ্যান্ড এই কানেক্টরটি ভিন্নতা বা পার্থক্য বা ডিফারেন্সিয়েশন বোঝাতে এই কানেক্টরগুলো সাধারণত বসে থাকে। এবার আসি আমরা রুল নাম্বার 9। এবার আসি আমরা রুল নাম্বার 9। Besides, moreover, furthermore, additionally, these are also connector. Mandela's এখানে খেয়াল করো রুল নম্বর 9 আমি খেয়াল করছি যে বিসাইডস, মোরওভার, ফার্দারমোর, অ্যাডিশনালি এই কানেক্টরগুলো এখানে সমজাতীয় কোনো ঘটনা, অনেকগুলো ঘটনা যখন ঘটবে সেক্ষেত্রে আমরা মানে সমজাতীয় যে ঘটনা ঘটে সেক্ষেত্রে আরও এই জাতীয় আরও কিছু ঘটনা ঘটবে, সেক্ষেত্রে সমজাতীয় কিছু ঘটনা ঘটবে। এক্ষেত্রে এই কানেক্টরগুলো অন্য ঘটনা আরও বেশি ঘটলে সেক্ষেত্রে আমরা বিসাইডস, মোরওভার, ফার্দারমোর, অ্যাডিশনালি এই কানেক্টরগুলো আমরা ইউজ করে থাকি। যেমন এখানে আমি একটি উদাহরণ দিচ্ছি, মিস্টার হাসান has an apartment, okay? মিস্টার হাসানের একটি অ্যাপার্টমেন্ট আছে। মিস্টার হাসান হ্যাজ অ্যান অ্যাপার্টমেন্ট। এবার আমরা আসি যে মোর ওভার এখানে আমরা খেয়াল করি যে একই ঘটনা বা অনেকগুলো ঘটনা পরপর ঘটলে আমরা জানি যে সমজাতীয় কোনো ঘটনা যখন আরও বেশি ঘটবে সেক্ষেত্রে বিসাইডস, ফার্দারমোর, মোরওভার, অ্যাডিশনালি এই কানেক্টরগুলো আমরা ইউজ করে থাকি। তাহলে এখানে আমরা খেয়াল করছি যে মিস্টার হাসান হ্যাজ অ্যান অ্যাপার্টমেন্ট, মিস্টার হাসানের একটি অ্যাপার্টমেন্ট আছে, সেক্ষেত্রে তার আরও কী আছে, হি হ্যাজ এ কার, তার কিন্তু আরও গাড়িও আছে। সেক্ষেত্রে একই জাতীয় ঘটনা বারবার ঘটছে, সেক্ষেত্রে আমরা মোর ওভার ইউজ করেছি। আবার আরেকটি উদাহরণ দিতে পারি, যেমন লিলি হ্যাজ গট জিপিএ প্লাস, লিলি হ্যাজ গট জিপিএ 5, Lily has got GPA 5. Besides, she has got scholarship. এখানে আমরা খেয়াল করি যে লিলি হচ্ছে জিপিএ 5 পেয়েছে
মানে এখানেও আমরা একই জাতীয় ঘটনা বারবার ঘটছে সেটা বোঝাচ্ছে। যেমন লিলি এখানে জিপিএ 5 পেয়েছে, পাশাপাশি সে আবার কী করেছে, স্কলারশিপে পেয়েছে। এই যে সমজাতীয় ঘটনাগুলো বারবার ঘটছে, সেক্ষেত্রে আমরা বিসাইডস, মোরওভার, অ্যাডিশনালি এই কানেক্টরগুলো আমরা ইউজ করে থাকি। মাই ডিয়ার লার্নার্স, কানেক্টরগুলো ইউজ করার জন্য ইউ হ্যাভ টু নো দ্য মিনিং অফ দ্য সেন্টেন্সেস ভেরি ক্লিয়ারলি। এবার আমি অ্যানাদার এক্সাম্পলে যাচ্ছি। মানে এখানে বিসাইডস, মোরওভার, ফার্দারমোর এবং অ্যাডিশনালি এগুলোর যে কোনোটাই তুমি কিন্তু ইউজ করতে পারো। এবার আসি যে I gave him adequate advice. I gave him adequate advice. আমি তাকে কি করলাম, মানে পর্যাপ্ত উপদেশ দিয়েছিলাম। তারপরে অধিকন্তু she wanted help from me, তাহলে সেক্ষেত্রে আমরা ফার্দারমোর ইউজ করব। ফার্দারমোর she wanted help from me. তাহলে ম্যাডাম এখানে খেয়াল করো যে সমজাতীয় ঘটনাগুলো বারবার ঘটছে, যে আমি তাকে পর্যাপ্ত উপদেশ দিয়েছিলাম, তারপরেও সে আমার থেকে সাহায্য আশা করলো। ফার্দারমোর অধিকন্তু, এখানে ফার্দারমোর বলতে অধিকন্তু। তাহলে আমরা যে কোনোটা এভাবে ইউজ করতে পারি। বিসাইডস, মোরওভার, হাউএভার, ফার্দারমোর, বিসাইডস, মোরওভার, ফার্দারমোর, অ্যাডিশনালি এগুলো সবই হচ্ছে যে সমজাতীয় ঘটনাগুলো যখন বারবার ঘটতে থাকবে, সেক্ষেত্রে আমরা ইন দিস কানেক্টর উই হ্যাভ টু ইউজ। ওকে, সো মাই ডিয়ার লার্নার্স, আই থিঙ্ক ইউ হ্যাভ গট দ্য ক্লিয়ার কনসিয়াস আইডিয়া অ্যাবাউট কানেক্টর। আজকে আমরা রুল 9 পর্যন্ত করেছি। মাই ডিয়ার লার্নার, নেক্সট ক্লাসেস আই উইল ফিনিশ দ্য রুলস অফ কানেক্টর। ওকে, কানেক্টরের যে রুলসগুলো আছে আগামী ক্লাসে আমি কানেক্টরের রুলগুলো শেষ করে ফেলবো। তো আশা করছি you have got much more information and you will be benefited also. My dear learners, your active participation always encourages me a lot. If you are benefited, I will be benefited. So those who are the students of SSC City College, please comment me give your roll number, name. Okay, so thank you so much. আজকের ক্লাস এ পর্যন্তই। দ্যাটস অল ফর টুডে। বি সেফ অ্যান্ড সাউন্ড, বি স্টে। ওকে, সো দ্যাটস অল ফর টুডে। আসসালামু আলাইকুম।